हेलो फ्रेंड रेडी हो पड़े तारपर आर कथा बोलार समय पाइनी तो যাই হোক আমাদের সব যে ক্যাটারিং এর খাবার দাবার বলা হয়েছে সেগুলো সব চলে এসেছে দেখো প্যাকিং করে। আর আমি এই শাড়িটা পরলাম, এটা আজকে নতুন ভাঙলাম, নতুন শাড়ি আর কোন রকমে একটু সাজুগুজু করে নিলাম। তো সবাই রেডি, সোম অলরেডি রেডি হয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে কারণ ও দুপুরবেলা অ্যাকচুয়ালি ঘুমায়নি। আর রিদু ওর বাবার কোলে রয়েছে, ওর বাবারাও সব রয়েছে। চলো একবার তোমাদের बहुत इंजीनियर होगा जो डॉक्टर हो प्रोफेसर हो एक तरह से चीज कोई दादा है दादा
Happy birthday to you. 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 Happy birthday to এবার দাঁড় করিয়ে দে, এবার দাঁড় করিয়ে দে, এবার দিতে চলো বলো ভালো বলো ওখানে ফুটাও না হ্যাঁ ওখানে ফুটাও ওখানে ফুটাও ও জানে ও বললো আমি জানি ও বললে খুলতে হবে ও জানে ও বললো আমি জানি ও বললে খুলতে হবে এখন সব খাওয়া দাওয়া চলছে চলছে আর সোম ঋতু তখন ধরে বায়না করে যাচ্ছে কারোর কাছে যাবে না, এত অজানা সবার মুখ দেখছে তো সেই জন্য ওরা মা বাবা ছাড়া আর কারোর কাছে যাবে না। দেখো কাকিমার কাছে একজন, কাকিমা হচ্ছে আমার দাদা মানে বৌদি মা আর কি, দাদার শাশুড়ি মা। আর এখানে সবাই খেতে বসেছে। আর তোমাদের সাথে আরও একজনের আমি আজকে খুব আলাপ করে দেবো, আমার খুব একজন সাবস্ক্রাইবার ভিউয়ার বা ফ্যান বলতে পারো, আলাপ করি। এই দেখো, হ্যালো বলে দাও। হ্যালো, তোমার নাম বলে দাও। স্বস্তিক সরকার। স্বস্তিক, আমরা কিন্তু সবাই গুজু বলে ডাকি, ওর ডাকনাম হচ্ছে গুজু। তো আমি কালকেই জানতে পারলাম যে ও আমার ব্লগ ভিউয়ার, এই শর্ট খুব প্রচন্ড দেখে। আচ্ছা, ও কিছু একটু বলতে চায় তোমাদেরকে, বলো ওর কোনটা ফেভারিট লেগেছে? ওই লুচি ফুলকো লুচি যে শর্টটা, ওটা ওর খুব ভালো লেগেছে, তাই ওই সবগুলো শর্টের মধ্যে এখন পর্যন্ত। আচ্ছা, থ্যাংক ইউ। আচ্ছা, ওকে আমি তো বললাম গুজু বলি, তো গুজুর পরিচয়টা দিয়ে দিই। তো আমার বৌদি মানে আমার দাদা বৌদি দিদি ছেলে হচ্ছে গুজু।
আর এই যে কাকিমা মানে আমার দাদার শাশুড়ি মা, বৌদিমা। আর এখানে ওই দেখো আমার বিয়ে বাড়ির ব্লগ আমি দিয়েছি কি মনে হয় না আমি দিয়েছি, তোমার বিয়ের ব্লগ আমি দিইনি, করিনি, লজ্জায় আমি ব্লগ করিনি। আচ্ছা ওর বিয়ের আমি লজ্জায় ব্লগ করিনি। হচ্ছে সুস্মিতা মানে শালার দাদার শালার বউ। আমিও খুব ভালো ফ্যান, আমিও ইভেন শর্টস দেখি গুজ্জুর সাথে। থ্যাংক ইউ। এখানে সব কাকু আর রনি রয়েছে, দেখো সবাই হাই বলে দাও, কাকু হাই বলে দাও, পাখাটা খেলি দে। বন্ধু বান্ধব সবাই চলে গেল, এই জাস্ট গেল। এখন বাজে 12:15। দেখো 12:15 সবাই বেশ ভালো গল্প করলাম, মজা করলাম, অনেক শর্টস তুললাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে খাওয়া দাওয়া হয়েছে, আমি সব তুলতে পারিনি কারণ সোম আর ঋতু প্রচণ্ড কান্নাকাটি করছিল। আর এখন সোম ঋতুকে দেখো বিন্দাস একা একা খেলে যাচ্ছে। তো এখন সোম ঋতুকে দেখো বিন্দাস কিন্তু ঘুরে বেড়িয়ে হেঁটে চলে বেড়াচ্ছে আরেকটা রান্নাঘরে। দেখো তো তখন ওরা আমাকে আর ওর বাবাকে কিছুতেই ছাড়বে না, ধরে রয়েছে। তো যাই হোক সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খাইনি এখনও, আমি খাবো অ্যাটলিস্ট। আর এমনি তখন ধরে এটা করে আমার মাথা কান একবার ধরিয়ে দিল, মামা স্টপ করো আমি কথা বলছি। তো আমি একটু ফ্রেশ হইনি, তারপরে খাবো। আর এই ডেকোরেশনের এইসব অর্ধেক ছিঁড়ে গেছে। তো এই ব্লগে আমি কী কী, তো আমি অত বেশি ভিডিও করতে পারিনি কারণ সোম ঋতু কাজ ছিল, কিছু কিছু তুলেছি সেগুলি তোমাদের সাথে শেয়ার করেছি এই বার্থডেটা। আর সোম ঋতুর নতুন তো অনেক অজানা মুখ দেখছে ওরা কাঁদছে, কিন্তু এখন দেখো সোম ঋতু কিন্তু হেঁটে যাচ্ছে, দেখো এখন হেঁটে যাচ্ছে, তাই না মা বলুন? হ্যাঁ এখন হেঁটে যাচ্ছে। তো যাই হোক রান্নাবান্না কীরকম হয়েছে আমি এখনো পর্যন্ত জানি না, তো শাশুড়ি মায়ের থেকে জেনে নিই। দাঁড়াও, কিরম লাগলো খাওয়া দাওয়া? চাইনিজ খুব ভালো, ভালো হয়েছে? সব খেয়েছেন? মায়ের ভালো লেগেছে। আমরা এই নতুন ক্যাটারারি করেছি আমাদের সোসাইটিতে, যারা এই আর কি দুর্গাপুজোয় খাইছিল, যারা ক্যাটারার ছিল তাদের বলেছিলাম। তো আমি এখনও খাইনি, টেস্ট করিনি, আমি টেস্ট করে তোমাদের রিভিউ অবশ্যই দেবো। সবাই বলছে যে ওদের চাইনিজ রান্নাটা ভালো হয়েছে।
তো একটু স্পাইসি হয়েছিল, বাচ্চারা প্রথমে ঝাল ঝাল বলছিল, কিন্তু ওই ঝালের মধ্যেই যখন বাচ্চাদের মারা খাইয়ে দিয়েছে তখন খেয়ে নিয়েছে। যাই হোক, অনেক রাত হয়ে গেছে, 11:30 12টা বাজতে 10 হয়ে গেছে। আমি আর বেশি বক বক করবো না, ফ্রেশ হবো, সমৃদ্ধিকে ফ্রেশ করব, ঘরটর পরিষ্কার করব, আমি খাবো। তাহলে চলো আজকের এই বার্থডে ব্লগটাকে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে এই বার্থডের কিছু অংশ, অবশ্যই লাইক করো। আর হ্যাঁ, তোমরা প্লিজ সমৃদ্ধকে সবাই আশীর্বাদ করো, আর যে ওরা যেন বড় হয়, মানুষের মতো মানুষ হয়, ভালো থাকে, সুস্থ থাকে, তোমরা সবাই প্লিজ ওদেরকে আশীর্বাদ করো। এই তো যাই হোক, আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করছি। তাহলে আজকের মতো টাটা, বাবাই, গুড নাইট, সবাই ভালো থেকো আর সুস্থ থাকো। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। চলো টাটা।